হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই পরিচিত ব্র্যান্ড জিএফসি সিলিং ফ্যান 4 পাকার মধ্যে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে কিনতে চান তারা আমাদের শোরুমে কিনতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে যার নাম্বার দেবে সেই সাথে যোগাযোগ করতে অ্যান্ড গুগল ম্যাপে দেখে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। তো আজকে যে 4 পাকার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার। 4টা পাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান, আর ফুল পাকা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে জং ধরিবে না, মরিচা পড়িবে না। তার মধ্যে হচ্ছে 4 পাকার মধ্যে দেখেন কতটা গর্জিয়াস একটা জিনিস। আপনি ডিজাইনটা দেখেন, এই যে 4টা ডিজাইনের মধ্যে কতটা চমৎকার, আর প্রত্যেকটা কিন্তু আপনার ঘুরলে কতটা চমৎকার লাগে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন যখন ফ্যানটা ঘুরবে মানে রাজকীয় জিএফসির মতো, মানে পাকিস্তানি নাম বলতে কিন্তু একটা কোম্পানি চলে আসে সবার আগে, কিন্তু জিএফসি। তো জিএফসির মধ্যে যে সিলিং ফ্যানটা আপনার 4 পাকার মধ্যে, আর গোল্ডেনের বার, যেটা গোল্ডেনের কারণে কিন্তু পাখাটা দেখেন কতটা চমৎকার একটা ফ্যান লাগে দেখেন। আর যখন 4টা পাকা লাগাবেন সেক্ষেত্রে দেখেন কতটা রাজকীয় লাগবে, আর দেখতে খুবই চমৎকার। ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা। আর একটা জিনিস হচ্ছে, আগে কিন্তু অনেক সময় দেখতেন না, যে অনেক সময় দেখতাম আমরা অন্যান্য ফ্যানের মধ্যে যেমন ডিজাইনটা কিন্তু চলে আগে দেখতাম, যেমন আপনার গাম দিয়ে লাগানো যে সিস্টেমগুলো ছিল। তো এখন তার জিএফসি কিন্তু একটা আপডেট কোম্পানি অ্যান্ড খুবই পরিচিত কোম্পানি। তো এর মধ্যে কিন্তু ওরা একটা জিনিস নিয়ে আসলো দেখেন, প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম। জায়গায় ফ্যান যতদিন ডিজাইন ততদিন ফ্যান ততদিন, এই যে প্রত্যেকটা স্ক্রু সিস্টেম। এই যে 2টা স্ক্রু দেওয়া আছে, 2টা স্ক্রুর মধ্যে আপনার পাখাটা দেখেন আমি কীভাবে একটা লাগিয়ে দেখাচ্ছি, এই জন্য আপনাকে সশরীরে দেখানোর জন্য আমি একটা লাগিয়ে রাখছি দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা স্ক্রু সিস্টেম। এবার যতদিন আপনার ফ্যান থাকবে ততদিন ডিজাইন যতদিন থাকার। আরেকটা জিনিস, এখন খুলেন টানেন যাই করেন কিন্তু কোনো ভাঙবেও না, আর আপনার হচ্ছে পড়বেও না, ঝুলা গাম ছুটেও যাবো না, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম। তো পাখাটা পাবেন আপনি ফুল পাকা। তো ফুল পাকাটা পাবেন, ভালো কথা। এটা কি স্টিল নাই এই চেক করার জন্য অবশ্যই আমি এটা আপনাদের জন্য চুমুক নিয়ে আসলাম। তো চুমুক দিয়ে কিন্তু আজকে আমি দেখিয়ে দিলাম যে পাখাটা ফুল পাখাটা যে আপনার অ্যালুমিনিয়াম পাখা দেখেন। এই যে দেখেন কোনো পাখাতে কোনো ধরবে না, দেখছেন মানে 100% অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে জং ধরবে না, মরিচা পড়বে না। আর তোর একটা জিনিস হচ্ছে জিএফসি কিন্তু খুবই পরিচিত। দেখেন একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান হচ্ছে জিএফসি ফ্যান মোটর। টপ কভারের সাথে সবচেয়ে হেভি কপার যে এটা মোটর, তারপর হচ্ছে সবচেয়ে হেভি অ্যালুমিনিয়াম যে অ্যালুমিনিয়াম শিটের করার কারণে কিন্তু পাখাতে জং ধরবে না, মরিচা পড়বে। এটার মধ্যে কিন্তু সেম 3 পাকা অ্যান্ড 4 পাকা হয়। তো আমি আজকে আপনাদের জন্য 4 পাকা নিয়ে দেখাচ্ছি, যে 4 পাখাটা দেখতে সুন্দর অ্যান্ড রাজকীয়। যে কোনো জায়গায় বলেন, ড্রয়িং রুম বলেন, মসজিদ বলেন, যে কোনো জায়গায় আপনি সেটিং করলে খুবই চমৎকার রাখবে রাজকীয় সিলিং ফ্যান। তো 4টার মধ্যে কীটার সাথে কী পাবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 4টার পাখার সাথে 4টা ডিজাইন পাবেন। তো আমি এদিকে 3টা ডিজাইন দেখে দিলাম, আর একটা লাগানো আছে 4টা। তো সাথে তার স্ক্রুপ যে স্ক্রুপটা পাবেন, স্টিক যে রডটা এটা পাবেন। 2টা ক্যানাপি, একটা ক্যানাপি থাকবে উপরে, আরেকটা ক্যানাপি থাকবে নিচে। এই যে দেখেন 2টা ক্যানাপি থাকবে। তার সাথে পাবেন হচ্ছে আপনার রেগুলেটর, অরিজিনাল কোম্পানি জিএফসি কোম্পানির রেগুলেটর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে অরিজিনাল কোম্পানির রেগুলেটর দেখেন, জিএফসি লেখা থাকবে, অরিজিনাল ডিমার, অনেকে ডিমার রেগুলেটর যেটাকে বলে, 2টাই পাবেন। তো সাথে কি পাবেন আমি এখন দেখাই দিচ্ছি আপনার অরিজিনাল কীভাবে চিনবেন। সেটা আমি এখন আপনাদেরকে দেখাই দেবো, যে অরিজিনাল কীভাবে চিনবেন। তো অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আমি দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পিওর কপার, মানে 100% যে কপার মোটর, 100% কপার। তারপর জিএফসি খোদাই করা। তারপর হচ্ছে আপনার আরেকটা জিনিস হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড খোদাই করা। তারপর মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন খোদাই। আরেকটা জিনিস হচ্ছে আপনার এটার জিএফসি ফ্যান একটা জিনিস হচ্ছে 80 ওয়াট, সবচেয়ে ওয়াটের মধ্যে কিন্তু অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন 90, 95, 170 ওয়াট। তো এগুলো সবচেয়ে 80 ওয়াটের মধ্যে দেখেন 1400 mm মানে 56। তারপর যে জিটি রোড গুজরাট মেড ইন পাকিস্তান অবশ্যই খোদাই করে লেখা থাকবে, অ্যান্ড বডিতেও লেখা থাকবে। তারপর 99% পিওর কপার, প্রত্যেকটা জায়গায় খোদাই করা থাকবে। জিএফসি ফ্যান মেড ইন পাকিস্তান খোদাই করা থাকবে।
তো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার খোদাই করে লেখা দেখে নেবেন। অবশ্যই জিএফসি খোদাই করে লেখা থাকবে, পিওর কপার খোদাই করে লাগবে, generalfan.com লেখা থাকবে, মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে। তাহলে অরিজিনাল যে জিনিসগুলোতে যাচাই করে নেবেন। এন্ড প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু জিএফসি লেখা থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা জিএফসি রেগুলেটরের মধ্যে লেখা থাকবে এন, তারপর হচ্ছে কি এটার ক্যাপাসিটার মধ্যে প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে এন মেড ইন পাকিস্তান, মানে ক্যাপাসিটার থেকে শুরু করে সব জায়গায় মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে এন। ফুল পাকাটা দেখেন কতটা, আরেকটা জিনিস হচ্ছে পাকাটা দেখেন কতটা রাউন্ডের মধ্যে, যে রাউন্ড করা যে পাকাটা রাউন্ডের মধ্যে খুবই চমৎকার একটা ঢেউয়ের কারণে কিন্তু বাতাসটা স্মুথ ঠান্ডা পাবেন। তো অনেকে বলতে পারে যে সুনীল ভাই জিএফসি কি অরিজিনাল পাওয়া যায়, বা ভাই অনেকে তো শুনি বা ডুপ্লিকেট, সেই জিনিসটা আসলে না। জিএফসি কোম্পানির নাম্বার 1 তো নাম্বার 1ই থাকবে। যে যত কোম্পানি যত কিছু বলুক কিন্তু জিএফসির মতনই থাকবে। তো অরিজিনাল জিএফসি কীভাবে চিনবেন সেটা কিন্তু দেখাই দিচ্ছি, আর সাথে কী পাবেন এটার সাথে দেখাই দিচ্ছি। তো এটা কিন্তু 4 পাকার মধ্যে। আর এটার আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় আরেকটা হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। প্রত্যেকটার সাথে 20 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। তারপরে যদি অরিজিনাল জিএফসি নেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, প্রত্যেকটা জায়গায় খোদাই করা আছে কিনা সেটা বুঝে নেবেন। রেগুলার থেকে শুরু করে যা দেখাই দিচ্ছে, আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা জিনিস আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন। আরেকটা জিনিসের সবচেয়ে বড় কথা ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই আপনি বুঝে নেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তারা আমাদের সময় শিখে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 400। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, প্রত্যেকটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে। অ্যান্ড লাস্টে যে 13 নাম্বারটা যেটা এয়ারটেল নাম্বার, এটা বিকাশ করা আছে। তো ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টা জেলায়, 64টা জেলার মধ্যে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন। জিএফসি 4 পাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান। তো এটার কী পাবেন, আমি সাথে কী পাবেন এটা দেখাই দিলাম। অ্যান্ড ওয়ারেন্টির কথা বলে দিলাম। এখন একটা জিনিস বলা যায় যে ধামাকা প্রাইস। তো 2023-এর মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা ফ্যান, রাজকীয় সিলিং ফ্যান, যেটা 4 পাকার মধ্যে সবচেয়ে হেভি কোয়ালিটি। জিএফসি কিন্তু এতদিন কিন্তু আপনার 3 পাকা ছিল, 3 পাকার মধ্যে সবাই অ্যাভেলেবেল নিয়েছে। তো একটা জিনিস হচ্ছে 4 পাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান, মানে কি বলবো যে দেখতে কতটা সুন্দর, দেখেন একটা ডিজাইনটার কারণেই কিন্তু খুবই চমৎকার একটা ফ্যান। তো 2023-এর মধ্যে একটা জিনিসই দেখবেন, 2023-এর মধ্যে রাজকীয় 4 পাকার মধ্যে। তো অনেকেই বলতেছিল যে সুনীল ভাই 3 পাকার মধ্যে জিএফসি দেখেন, তো অন্যান্য ফ্যান তো পাকিস্তানি 4 পাকাও দেখেন। তো এবার জিএফসির মধ্যে কি একটা রাজকীয় সিলিং ফ্যান আছে সেটা আমি আজকে দেখাই দিলাম, যে 4 পাকার মধ্যে খুবই চমৎকার। তো এটা যে আমি ধামাকাটার প্রাইস দেবো, ধামাকার প্রাইসটা পড়বে 7,800 টাকা। 7,800 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি হচ্ছে রাজকীয় সিলিং ফ্যান 4 পাকা গোল্ডেনের বাহার। দেখেন ফ্যানটা ঘুরলে কতটা সুন্দর লাগে, এমন চমৎকার একটা সিলিং ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তারা আমাদের সময় শিখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আছে। তো যারা একটা জিনিস হচ্ছে ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় আমাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, যারা বিদেশ থেকে অর্ডার করতে, তারা অবশ্যই 500 থেকে 1000 টাকা বিকাশে পেমেন্ট করবেন। বাকি টাকা দিয়ে আপনার মাল কন্ডিশনে দিয়ে সুন্দরবন বলেন, এসে পরিবহন, পাঠাও বলেন, রেডেক্স বলে যে কোনো কুরিয়াতে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।